ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম জি, আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ আলামি। আলামিন ভাই। জি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে এই শেডটা নির্মাণ করা হয়েছে। এখানে গরু কতদিন লালন পালন করা হয়? এখানে আমরা মনে করেন ঈদের আগে ৬ মাস পর্যন্ত পালি, আবার আরেকবার ৬ মাস পর্যন্ত। মানে কি ৬ মাসের প্রজেক্ট, জি, জি, ছয় শর্ট মাস টার্ম, পর বেশি পর। লং টার্ম না। লং টাইম নেই হয়তো, যেগুলা ছোট ছোট গরু বিক্রি হয় না ওগুলাই আপনার সুন্দর সুন্দর বাচ্চা ওগুলা কিনে ওগুলা লং টাইম রাখা যায় আর কি। আচ্ছা। তে আমি বলছি যে খামারটা কতদিন বয়স হয়েছে? খামারটা আজকে ৫ বছর। ৫ বছর। জি। আচ্ছা, আমরা যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ঈদকে টার্গেট করে? এগুলা এখন বর্তমানে ঈদের লেগে তৈরি করতে আছি। মানে ২০২৩ কুরবানি জি, উপলক্ষে। জি। কি কি জাতের ষাঁড় গরু রয়েছে এখানে? এগুলো আপনার দেশি আছে, তারপর ক্রস আছে, সাইওয়াল আছে। আচ্ছা, দেশি, ক্রস, শাহিওয়াল। জি, জি। এগুলো কোথায় থেকে সংগ্রহ করা হয়েছে? এগুলো আমরা ওই যে হাট থেকে নিয়ে আসি, ওই যে আরিসা হাট আছে, আবার ওই যে ফাড়াগ্রাম থেকে নিয়ে আসি। আরিচাহাট পাড়াগ্রাম থেকে, পাড়াগ্রাম হাট থেকেও নিয়ে আসা হয়। জি, আচ্ছা, জি। আমরা কিছু গাভীও দেখতে পাচ্ছি। এটা কি মানে এই এটা গা- গাভী আমরা ছোট থেকে কিনছি আর কি, ওটা নিজেরাই দুধ খাওয়ার জন্য। ও, এই যে দুটা গাভী নিজেদের দুধ আছে খাওয়ার আমাদের। জন্য। জি, জি। আচ্ছা, তা আমরা এই সাইডে দেখতেছি কিছু ছোট সাইজের ষাঁড় গরু। এগুলো কি শাহিওয়াল নাকি? জি, এটা সাইওয়াল, আবার এগুলো আছে দেশি। তারপরে এগুলো দেশি। এটা কয়েকটা আছে দেশি। আচ্ছা, মিক্স কেন শাহিওয়াল দেশি? মিক্সই ফালতু হয়, কারণ কেউ আছে দেশি নেয়, আবার কেউ সাইওয়াল নেয়। আচ্ছা, এটাই আর কি। মানে সব ধরনের ক্রেতাদের কথা মাথায় রেখে বিভিন্ন মানে রেখেছেন, তাই তো? জি, জি। আচ্ছা, তো এগুলো কি কুরবানি উপলক্ষে না এগুলো? এগুলা অনেকে বড় গরু নেয়, তারপরে কেউ নেয় ছোট গরু। ছোট। এজন্যই ছোট আছে বড় আছে দুইটাই মিক্স রাখছি আর কি, যে আচ্ছা, কাস্টমার যাতে ফিরে না যেতে পারে। কাস্টমার যাতে ফিরে না যায়। জি, তো জি। এই গরুগুলো এই যে মোটা তাজা করানোর জন্য কি কি খাবার মেনটেন করা হচ্ছে না, এদের? আমাদের বাইরের কিছু না, শুধু আমাদের ঘাস আছে, ১৪-১৫ পাখি ক্ষেত আছে, আমরা আচ্ছা, নেপিয়ার ঘাস চাষ করি। আর মূলত এই যে ভুসি ফ্রেশ, যেটা ওইটা খাওয়াই আর কি। আচ্ছা, এই সেটা টোটাল গরু আছে কতগুলা? এখানে মোট আমাদের গরু আছে ৩২টা। ৩২টা, ছোট বড় মিলায়। জি, জি। আচ্ছা, তো এগুলো এই যে বলছেন যে গরু লং টাইম লালন পালন করাটা লাভজনক না শর্ট টাইমে বেশি লাভজনক? শর্ট টাইমে লাভজনক বেশি আর কি। কেন কারণ মানে কি ৬ জন্য? মাস পাললে হয়তো আমাদের খরচ কম হয়, আবার ২-৪ টাকা একটু বেশি পাইলে আমরা। মানে শর্ট টাইমে খরচ কম হয়। জি, জি। আচ্ছা, লাভ বেশি হয়। লাভ বেশি হয়। আচ্ছা, আর লং টাইমে বেচতে গেলে আপনার দেখা গেছে ওই গরুটা, একটা গরু বাড়ে কম খায় বেশি, এজন্য বেশি টাইম নিলে আর কি গরুটা খরচ বেশি পড়ে যায় আর কি। যে মোটা তাজা করার জন্য অন্য কোনো খাবার বা অন্য কোনো অন্য কোনো খাবার কিছুই না, আমরা যেটা ফ্রেশ আছে ভুসি, হ্যাঁ, ওই কোম্পানির ভুসিটাই খাওয়াই। আর মূলত বেশিরভাগ ঘাস, আমাদের নিজস্ব জমি আছে, এমনি কোনো জমিতে ফিড নেপিয়ার ঘাস খাওয়ানো চাষ হয় না করি। তো? জি, ফিড খাওয়ানো হয় না তো? জি না, ফিট খাওয়ানো হয় না। আচ্ছা, তো এগুলো মানে ২০২৩ কুরবানি উপলক্ষে এগুলো রেডি করা হচ্ছে, জি, তো জি, জি। তো এই যে গরুগুলো যে রেডি করা হচ্ছে ২০২৩ কুরবানি উপলক্ষে, আপনি আসলে কোন ধরনের চিন্তা ভাবনা মাথায় রেখে ২৩ কুরবানি উপলক্ষে করতেছেন? এখন আমরা সব সময় আর কি কোরবানির জন্য বেশিরভাগই গরু রেডি থাকে। কুরবানির জন্য রেডি থাকে। জি, জি। আচ্ছা, তো এগুলো হাটে নিয়ে বেচার ইচ্ছা না খামার থেকে? না, খামার থেকে বিক্রি হয়ে যায়, আমার হাটে নেওয়া লাগে না, অত আচ্ছা, ২-৪টা থাকলে হাটে নেওয়া লাগে। ২-৪টা যেটা থাকে সেটা হাটে নেন। জি, জি। আচ্ছা, তা এখন যেটা হলো এই যে এখনকার বাজারে গরু লালন পালন করে আসলে আগের মতো এরকম না, আয় আগের মতো মজা পাওয়া যায় না। আগে এক বস্তা ভুসি কিনতাম ৭০০-৮০০, এখন আপনার এক বস্তা ভুসি কিনতে ২০০০-২২০০ টাকা। আচ্ছা, মানে এগুলোর কারণে কি একটু মানে এই লাভ জন্য একটু কম হয়? খরচটা একটু বেশি। খরচ বেশি হচ্ছে। জি, জি। আচ্ছা, কিন্তু নিজেরা যদি সাইলেন্স করে খাবারই করা যায় তাহলে তো খবর। সাইলেন্স আমরাও সাইলেন্স করি। এখন ঘাসে একটু শর্ট আছে, এজন্য সাইলেন্স আর তৈরি করি না। সাইলেন্স করলে একটু খাবারটা একটু কমের মধ্যে করা সম্ভব নাকি? খাবার একটু কমের ভিতরে, খাবারটা কম লাগে, শুকনা খাবারটা কম লাগে আর কি। আচ্ছা, যেরকম ওই যে আমাদের খ্যার নিয়ে আসি জামালপুর থেকে, ওই যে খ্যার আছে। খ্যার। জামালপুর থেকে। জি, জি। আচ্ছা, তো এই যে গরুগুলো যেগুলো হচ্ছে এগুলো কতদিন হলো সংগ্রহ করা হয়েছে? এটা আছে হলে গিয়ে আপনার ৬ মাস। ৬ মাস। ঈদের পর পর কিনা পড়ছে আর কি এগুলা।
ঈদের পরপরই কেনা জি জি, পড়ছিল। এই একটা, এইটা আছে 4-5টা, ওগুলা কিনছি অল্প কয়েকদিন আগে। আচ্ছা, এগুলো অল্প কয়েকদিন আগে। জি জি। আচ্ছা, এখন যেটা হলো ধরেন এই যে ঈদে এগুলো, ঈদ পর্যন্ত আস্তে আস্তে গরুগুলো কেমন ওজন বাড়বে প্রতিদিন? যেরকম এই গরুটা এখন আছে আপনার লাইভ ওয়েট আছে 380 কেজি। এটা 380 কেজি জি আছে। জি। হ্যাঁ, তো কোরবানি আইতে আইতে আপনার 400 এর উপরে যাইবো, 430-40 কেজি যাইবো। 430-40 তাহলে কুরবানি আস্তে আস্তে এখনো প্রায় আপনার হলো যে ধরেন 3 মাস, 3 মাস, 3 মাসের 3.5 মাস এরকম ধরতে হবে। 4 মাসের কাছাকাছি আর জি কি। জি। যে এই 3.5 মাস বা 4 মাসে কতটুকু বাড়বে এটার ওজন? এটার ওজন আপনার বাড়বো, এটা খাওয়ার উপর ডিপেন্ড করে। যেরকম এগুলোটা এখন আছে হলো গিয়া 370 কেজি, 80 কেজি। হ্যাঁ, আমরা এই আরো 4 মাসে আরো 200 কেজি বাড়বো। 200 কেজি বাড়বে। জি জি। আচ্ছা, সেটা এই ন্যাচারাল খাবারের উপরেই, জি জি। না অন্য কোনো আর যেরকম দানাদার খাবারটা আমরা একটু বাড়ায় দিব, যখন এখন সামনে ঈদ। এই দানাদার খাবারটা কি একটা টাইমে যা বাড়ায় টাইম, দেবেন না? হ্যাঁ, এই রমজান মাসের থেকে আমরা শুরু করবো আর কি, দানাদারটা একটু বাড়ায় দেওয়ার জন্য। রমজান মাস থেকে। জি জি। আচ্ছা, তখন এই গরুটার ধরেন সম্ভাব্য মূল্য ওই সময় কেমন হতে পারে? ওই সময় 3 লাখ টাকা। 3 লক্ষ টাকা। জি জি। আচ্ছা, তার মানে এখানে মোটামুটি ধরেন যে কত কত দামের গরু ওই সময় আছে আপনাদের এখানে? আমরা তো কিনছি, সবগুলা তো আর একরকম না, একটা বেশি একটা কম। এখন যেরকম এই গরুটা আছে, এখন বর্তমান বাজার হিসাব করলে আছে আপনার 2 লাখ টাকা। আচ্ছা, 2 লক্ষ টাকা। জি জি। আচ্ছা, তো এটা এটা এখন কত কেজি ওজন বললেন? এটা 380 কেজি আছে। 380 কেজি আছে। এটা কি ওয়েট করা? ওয়েট করে আমরা ওই এসিআই কোম্পানি থেকে ফিতা দিছি, ওই ফিতা দিয়ে আমরা ফিতা দিয়ে। ওজন করি। আচ্ছা, আর যেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছি এটা তো শাহিওয়াল, তাই না? জি জি। এই গরুটার গুরুত্ব মার্শাল্লাহ অনেকটা ভালো। জি জি। তো এটাও তো কুরবানি আস্তে আস্তে আরো ভালো ওয়েট হবে এখন। এটা আছে এখন বর্তমানে 320 কেজি ওজন। 320 কেজি আছে। জি জি। তাহলে ঈদ আস্তে আস্তে মার্শাল্লাহ 400 কেজি পার 400 হয়ে কেজি যাবে। পার হয়ে যাবে। পার হয়ে যাবে। তো তখন এটার সম্ভাব্য মূল্য কেমন হতে পারে? তখন 3 লক্ষ টাকা বা 3.5 লক্ষ টাকা এরকম হবে আর কি। 3-3.5 লক্ষ টাকা জি। হবে। আচ্ছা, তা আমরা বিভিন্ন সাইজের গরু, এটা কোন সাইজ, কোন সাইজ জাতের? এটা আছে হইলে কি আপনার এই ইয়ার শাহিওয়াল, এই ধরতে পারেন শাহিওয়ালের মতোই আর মানে কি, মিক্স আর কি। মিক্স। আচ্ছা, তারপরে তো ফ্রিজিয়ান, এটা হলো অস্ট্রেলিয়ান। ফিজিয়ান, অস্ট্রেলিয়ান। আচ্ছা, তো অস্ট্রেলিয়ান জাতের এগুলো কেমন মানে ওজন হয়েছে এখন? এগুলা এটা গরুটা কোরবানি আইতে আইতে যেরকম 8 মণ ওজন হবে। 8 মণ ওজন হবে কুরবানি আস্তে জি আস্তে। জি। মাশাআল্লাহ, তারপরে তো 8 মণের ওই রকম দামও হবে। জি জি। আমরা এই যে ছোট গরুগুলো যেগুলো দেওয়া হচ্ছে, এগুলো ছোট ক্ষুদ্র। ছোট গরু আপনার এই গরুটা বাড়বে অনেক, কিন্তু এগুলো একটু কম বাড়বে দেশি হিসাবে। ওই দেশিগুলো তো কমই বাড়বে একটু। জি জি। আচ্ছা, এগুলো হলো যারা একা কুরবানি দেয় ছোট ফ্যামিলির জন্য নাকি? ছোট ফ্যামিলির জন্য রাখছি আর কি। আচ্ছা কেউ আছে বড় নেয় গরু, কেউ ছোট নেয়। গেছে আবার আমাদের সব বড় বড় ছিল, এই জন্য ছোট গরু ছিল না, এই জন্য বিক্রি করতে পারিনি। আচ্ছা, তো এখন যেটা হলো যে ধরেন অনেকে আছে যে এখনো যেহেতু 3.5 থেকে 4 মাসের মতো কুরবানির বাকি, তো অনেকে আছে যে প্রতিবেদন দেখে বা খামার থেকে আগে থেকেই কুরবানির গরু কিনে রাখতে চায় বা খামারে রাখতে চায়। এই ধরনের কোনো প্রসেস বা প্রক্রিয়া আছে আমরা কিনা? রাখছি এরকম, আমরা দেখা গেছে ঈদের 1 মাস আগে কেউ কিনা রাখা যায়, ওটা আপনার যদি 1 মাস রাখেন ওটা ওই হিসাবে বাজার দরে দিতে হবে। সেটা সিস্টেমটা কি যদি একটু? সিস্টেমটা হইলো আপনার, যখন এই একটা গরু কিনছেন আপনি 1 লক্ষ টাকা দিয়া, হুম, আমার আরো 2 মাস 1 মাস খাওয়ান লাগবো, হুম। এই একটা গরু খাইতে আছে দৈনিক 300 টাকা, ওই হিসাব করে আমাদের 1 মাস ওইটা দিতে হবে। আচ্ছা, মানে এখন এখনকার যে দাম আছে এই দাম ধরবেন না ওই সময়ের দামটা ধরবেন? না, ওই সময় দাম ধরা হবে, ওই সময়ের দাম। যে সময় কিনবো ওই সময় যে রেট চলে ওই রেটই আর কি। আচ্ছা, এখন কিনলে এখনকার রেট, যে এখন কিন্তু কিনলে এখনকার কুরবানি রেট। পর্যন্ত লালন পালন খরচ দিতে হবে, এই তো? জি জি। আচ্ছা, তাহলে মানে কুরবানির রেটের কথা আসতেছে না এখন নিলে, জি না। তবে খরচটা দিতে হবে। জি জি, খরচটা দিতে হবে। আচ্ছা, আর মানে লালন পালন করে দেওয়ার আলাদা কোনো চার্জ আছে কিনা? আলাদা চান্স ওটা আমরা নেই না, কারণ একটা গরু দুর্ঘটনা হইলে বা কোনো পাওয়াটা আঘাত পাইলে ওটা আবার সমস্যা, ওটা নিতে চায় না। আচ্ছা, না এখন যেটা হলো যে ধরেন একটা গরু এখন কেউ পছন্দ করে ক্রয় করে রাখলো, সে গরুটা যদি কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আসলে কি? ওটা আমরা মূলত আমরা একটা গরু চেঞ্জ করে দিব আর কি।
চেঞ্জ করে যদি দেবেন। আর উনি যদি নেয় তাহলে আরেকটা গরু চেঞ্জ করে দিতে হবে, আর যদি না নেয় আর করার কিছু নাই। না, যদি মারা যায় তাহলে কি কি হবে এই সময়? মারা গেলে এটা আপনারও ভাগ্য নাই, আমারও নাই, এটা তার কেউ ইচ্ছা করে আপনার গরুটা মৃত্যু হয় না আর কি। সেই ক্ষেত্রে কি আসলে সমঝোতার মাধ্যমে উভয় একটা ওগুলো একটা আসে, যেরকম আপনি গরুটা 1 লক্ষ টাকা দিয়ে কিনছেন, তো দেখা গেছে আমরা কিছু একটু সেক্টিভেস করে দিলাম আর কি। স্যাক্রিফাইস করে আরেকটা গরু মানে জি জি কম্প্রোমাইজ করে দেওয়ার সিস্টেম আছে? জি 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 আচ্ছা, খুবই ভালো লাগলো এটা। আর যেটা হলো যে ধরেন আপনার এই গ্রামে মানুষ তো দেখা গেছে অনেক শৌখিন ক্রেতা আছে, জি জি তারা দেখা গেছে হাটে না গিয়ে খামারেই আসতে চায়। জি আপনার খামারে আসে। খামারে কেন আসবে ক্রেতারা? আমাদের খামারে আসবে, আমাদের খামারে মূলত আপনার কোনো মেডিসিন খাওয়ানো হয় না। আমাদের পিওর ঘাস আর হলো গিয়ে ভুসি, এই দুইটা জিনিস আমরা বেশি ব্যবহার করি। আচ্ছা যেমন অনেকে আছে মেডিসিন ব্যবহার করে, ওটা আসলে ওটা করা ঠিক না। আচ্ছা। কিভাবে আসবে আপনার এই খামারটাতে? আসার ঠিকানাটা একটু বলা যাবে? আসল ঠিকানা হইলে আপনার বাকুরটা বরতলা, বরতলার দিকে হাতের বামে ঢুকতে হবে, কলা বাগান রোড আর কি। হুম। কলাবাগান এসে কি বলবে? কলা বাগান ওই ওই লুৎফুর হায়দার খামারে বললে হবে আর কি। লুৎফর হায়দার খামার, জি জি এই নাম বললেই হবে? জি জি আচ্ছা, আর কোন ফোন নাম্বার আছে কিনা, দেওয়া সম্ভব কিনা? ফোন নাম্বার আমার দেই না, অনেকে আছে একটু ডিস্টার্ব করে আর কি, আচ্ছা আচ্ছা। এই না, জন্য অনেকে তো ফোন নাম্বার আমাদের ওই ঈদের 1 মাস আগ থেকে আমার গেটের নাম্বার দেওয়া থাকে আর কি। গেটে নাম্বার দেওয়া থাকবে। জি জি আচ্ছা আচ্ছা। এমনি বেশিরভাগই আমাদের কাস্টমার পরিচিত আসে। না, এখন অপরিচিত কাস্টমার যারা, তারা প্রতিবেদন দেখে যদি আসে জি আর জি দেখা গেছে যে অনেক সময় খুঁজে পেলো না, ফোনে যোগাযোগ করলো, আর সেক্ষেত্রে সম্ভব কিনা দেওয়া? সেক্ষেত্রে দেওয়া যায়, নাম্বার দেওয়া যায়, সমস্যা নাই। যে একটু বলবেন।